আমি নদীর মতো কারো জন্য দাঁড়িয়ে থাকি না, তবুও বয়ে চলি নির্বধি। শব্দেরা যাদের স্পর্শ করতে পারে না তারা নীরবতাকেই ভাষা বানায়। চাঁদের আলো যেমন সবার ঘরে পড়ে, তেমনি আমিও কাউকে আলাদা করি না, আমি শুধু নিজেকে চিনে চলি। বাতাসের মতো আমি ধরা দেই না, ছুঁয়ে যাই চুপি চুপি। আমি গল্প নই যে কেউ পড়ে শেষ করে দেবে, আমি অসমাপ্ত, আমি অনিশ্চিত, আমি নিজেই এক উপন্যাস। আমার ভিতরের পাহাড়গুলো কারোর চোখে পড়ে না, শুধু হিমবাহ হয়ে গেলে যাই চুপচাপ। আমি বেছে নিয়েছি একাকিত্বকে, কারণ ভিড়ে থাকলেও সবাই তো পাশে থাকে না। সময়ের সাথে বদলে যায়নি, সময় আমাকে ভেঙেছে, ঘোরেছে। সব সময় শব্দে নয়, কোনো কোনো ছবি একা একাই বলে দেয় তার হাজারটা না বলা কথা। নরম চাঁদের আলো দিয়ে আমাকে চিনতে চেয়েও না, আমি খণ্ড খণ্ড অন্ধকারে ঘরা মানুষ। কারো ছায়ায় হাঁটিনি, রোদে পুড়েই নিজেকে চিনেছি। আমি হারিয়ে যাই না, শুধু নিজের ভেতর একটু বেশি পথ হেঁটে ফেলি। সবাই তো বলে তারা ব্যস্ত, কেউ বুঝে না নীরবতার ব্যস্ততা কাকে বলে। তোমরা যাকে নীরব ভাবো সে ভেতরে একটা যুদ্ধ চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। ভুল বুঝার ভিড়ে নিজেকে বুঝাই এখন সবচেয়ে কঠিন কাজ। আমি কথা বলি না, কারণ আমি শুনতে চাই নিজের নিঃশ্বাসের শব্দ, ওটাই এখন সবচেয়ে সত্য। প্রতিদিন একটু একটু করে আমি মানুষ থেকে পাহাড় হয়ে উঠছি। যারা নিজেকে হারিয়ে খুঁজে নেয় তারা আর কাউকে দোষ দেয় না। ভাঙা আয়নায় চেহারা দেখি না, কারণ সেখানে আমার আত্মা প্রতিফলিত হয় না। জীবন কখনো গল্প নয়, জীবন এক একটা অনুচ্ছেদ যা বারবার কাটছাঁট করতে হয়। চুপ থাকাটাও এক ধরনের প্রতিবাদ, শুধু শব্দ ছাড়া। কেউ যদি নাও বুঝে, নিজেকে বুঝাতে পারলেই চলবে। আমি আয়নায় নিজের প্রতিচ্ছবি খুঁজি না, আমি চোখে খুঁজি নিজেকে। আমি আগুন নই, তবুও কিছু কিছু অনুভূতিকে পুড়িয়ে ফেলি। সবার সামনে হেসে যাই, কারণ কান্নার ভাষা কেউ বুঝে না। আমি যে গল্পের চরিত্র তার লেখক আমি নিজেই, কেউ কলম কেড়ে নিতে পারবে না। বৃষ্টি পড়লে সবাই ভিজে, আমি শুধু নিজের মনটা ভিজিয়ে নেই। নীরবতা গায়ে মেখে আমি আজকাল আর কিছু বলি না, শুধু দেখি কে কে সরে যায়। আমি হাওয়ার মতোই স্পর্শ করি, কিন্তু কোথাও থামি না। আলো দিয়ে সব দেখা যায় না, কিছু কিছু অন্ধকারে দাঁড়িয়ে থাকতে হয়। নিজেকে বুঝে ফেলেছি বলেই আর বোঝানোর চেষ্টা করি না কাউকে। চেনা মানুষগুলোর মুখে মুখোশ দেখে এখন আয়নাও বিশ্বাস হয় না। আমি নিজেই এখন একটা অসমাপ্ত কবিতা, কেউ শেষটুকু পড়বেও না। আমি পথ খুঁজি না, আমি পথ বানিয়ে নেই নীরব পায়ের শব্দে। তুমি ভাবো আমি চুপ, আমি ভাবি তুমি বুঝো না, এভাবেই দূরত্ব তৈরি হয়। Wow.